गुड मॉर्निंग स्टूडेंट्स, आज के आमी तुम्हारे बांग्ला ग्रामर बोये चैप्टर थ्री शब्द पद वाक्य पढ़ाबो। एर आगे तुम्हारा ध्वनि और बर्ण सम्बन्धे जेनेछो, आज के पढ़ब आमरा शब्द पद वाक्य। देखो कि आछे बोये, देखो तुम्हारा एर आगे ध्वनि सम्बन्धे जेनेछो और एई ध्वनि समष्टिर साहाज्ये आमरा आमादेर मनेर भाव प्रकाश करी। किन्तु मने करो आमरा उच्चारण करलाम कि आछे, देखो किन्तु मने करो आमरा उच्चारण करलाम दन्तष्टय दीर्घ आछे र म, तो एटा किन्तु कोनो माने बोझाच्छे ना। जखन आमरा एटा दन्तष्टय दीर्घ र म एई तीनटि ध्वनि एबं एई ध्वनि समष्टि किन्तु अर्थहीन। जखन आमरा एटा साजिए लिखब, अर्थात ये तीन ध्वनि के जदि ये सजाना है, देखो म अंतस्तय दीर्घ र, तक ये ध्वनि समष्टि किन्तु अर्थयुक्त होच्छे। ठीक है, अर्थात आमरा कि बुझलाम, एखाने एक बा एकाधिक ध्वनि बा वर्ण, एखाने तोमादेर बोये शब्द देवा आछे, एटा ध्वनि बा वर्ण हबे। ठीक है, एक बा एकाधिक ध्वनि शब्द ओटा ना लिखे लिखबे ध्वनि बा वर्ण। समष्टि उच्चारित होले जदि कोनो निर्दिष्ट अर्थ प्रकाश करे तबे सेई ध्वनि समष्टिके शब्द बोले। ताहले शब्द काके बोले? एक बा एकाधिक ध्वनि, आमरा मुखे जे शब्द करछि बा आवाज करछि सेटाई किन्तु ध्वनि। तो सेई ध्वनि जखन एकसंगे अनेकगुलो ध्वनि आमरा उच्चारण करछि, अर्थात ध्वनि समष्टि बा वर्ण समष्टि उच्चारित होले जदि कोनो निर्दिष्ट अर्थ प्रकाश करे तखन सेई ध्वनि समष्टिके शब्द बोले। ठीक आछे, अर्थात देखो ध्वनि लिखित रूप, एरपर आछे वर्ण। वर्ण काके बोलछे? ध्वनि लिखित रूप हलो वर्ण, आमरा मुखे जेटा बोली सेटा ध्वनि, सेटा जखन आमरा लिखे प्रकाश करी तखन सेटा होच्छे वर्ण। सेई जन्य एखाने बला जेते पारे जे वर्ण जोगे शब्द हय। एबार देखो नीचेर उदाहरणगुलो देखो, जेमन एखाने शब्द नय कोनटा, ल क म। ताहले एटा जखन आमी एइभाबे साजाबो क ल म, तखन किन्तु एकटा शब्द हबे। सेरकम अनेकगुलो एखाने एक्साम्पल देवा आछे, देखो र नयहस्सि ह हरिण, एरपर आछे रयाकार बर्गीजयहस्सि फ जिराफ, क आ श, तो एटा हये गेल आकाश। ठीक आछे, ताहले जे शब्द समष्टिर कोनो एकटा अर्थ होच्छे तखन ताके बला होच्छे शब्द। एटा तोमरा मार्क करो, शब्द काके बले। ठीक आछे, एक बा एकाधिक शब्द समष्टि उच्चारित होले जदि कोनो निर्दिष्ट अर्थ प्रकाश करछे तखन सेई ध्वनि समष्टिके बला होच्छे शब्द। ठीक आछे, एरपर देखो नेक्स्ट चले आसब आमरा कि बोलछे एखाने, वर्ण विश्लेषण। तोमरा एर आगे देखेछो कतकगुली ध्वनि समष्टि जदि अर्थबोधक हय तबे ता हय शब्द, अर्थात प्रत्येकटी शब्देर मध्ये एकाधिक ध्वनि आछे। এইভাবে শব্দের মধ্যস্থিত ধ্বনিকে বিশ্লেষণ করা যায়। ধ্বনির লিখিত রূপ বর্ণ বলে একে বলে বর্ণ বিশ্লেষণ। তাহলে আমরা আগেই জেনেছি যে ধ্বনিটা যখন আমরা মুখে কোনো আওয়াজ করছি সেটাকে ধ্বনি বলছি, যেমন ক অ বা যেটাই আমরা বলি, বাট যেটা তখন যখন সেটা আমরা লিখে প্রকাশ করছি তখন সেটা হয়ে যাচ্ছে বর্ণ। তো একটি অর্থযুক্ত শব্দকে বিশ্লেষণ করলে যে বর্ণগুলো পাওয়া যায় সেই রীতিকে বলে বর্ণ বিশ্লেষণ। যেমন দেখো এখানে উদাহরণ দেওয়া আছে, কলম, কলম। তো এখানে দেখো আমরা ধ্বনি ও বর্ণতে শিখেছি যে প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের সাথে কিন্তু স্বরবর্ণ যুক্ত হয়ে কিন্তু ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হয়। স্বরবর্ণ ছাড়া ব্যঞ্জন বর্ণ কিন্তু নিজে নিজে উচ্চারিত হতে পারে না। তাই এখানে দেখো কলম, যখন আমরা বলছি কটা আমরা উচ্চারণ করলে অ উচ্চারণটা আসছে, তাই এখানে হয়ে গেল ক যুক্ত অ। এবার যুক্ত ল, যুক্ত দন্তস্য যুক্ত অ, ক ল স, স্বয়েও দেখো একটা অ উচ্চারণ আসছে, ক ল স, তো স অ উচ্চারণ আসছে তাই স যুক্ত অ হলো। নেক্সট আছে দেখো অত্যন্ত, অ তয় জফলা দন্ত নয় তয়, তো এখানে অ তো অই হবে তোমাদের অ, যুক্ত ত যেহেতু হসন্ত দেওয়া আছে, অত্যন্ত তয়ে জফলা আছে, তাহলে ত যুক্ত অন্তস্ত জ হয়ে গেল, এই জফলাটা অন্তস্ত জ হলো। যুক্ত দেখো অ, ত আছে তয়ে জফলা একটা অ উচ্চারণ আসছে ত, তো ত যুক্ত জ যুক্ত অ হলো। এরপর যুক্ত ন,
দন্তন্বয়ে তয়ে আছে। তাহলে দন্তন্বয়ে তয়ে আছে তো দন্তন্বটা লিখে তারপর তুমি যুক্ত ত করবে, তারপর যুক্ত অ হবে। কারণ কি অত্যন্ত লাস্টে একটা অ উচ্চারণ আসছে, তাই আমরা ন যুক্ত ত যুক্ত অ করব। বোঝা গেছে? নেক্সট দেখো হরিণ, হ অ উচ্চারণ আসছে, হ যুক্ত অ যুক্ত র, রি আছে, রয়ে হস্যি আসছে, তাই র যুক্ত আমরা হস্যিকার দেব। যুক্ত ন মূর্ধন্য যুক্ত অ হয়ে গেল হরিণ। তাহলে এইভাবে বর্ণ বিশ্লেষণ করতে হবে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রত্যেকটা ওয়ার্ড লেটার অক্ষর বা বর্ণ প্রত্যেকটা আমাদের উচ্চারণ করতে হবে, যেভাবে উচ্চারিত হচ্ছে সেইভাবে আমাদের যুক্ত করতে হবে স্বরবর্ণগুলো। ঠিক আছে, নেক্সট দেখো এখানেও আছে দেখো কতগুলো উদাহরণ। বিভক্ত, ব যুক্ত হস্য এই যুক্ত ভ যুক্ত অ যুক্ত ক যুক্ত ত যুক্ত অ বিভক্ত। পরাজিত, প যুক্ত অ যুক্ত র, পরা আছে এখানে আ হবে, র যুক্ত আ হবে, যুক্ত বর্গীয যুক্ত হস্যই যুক্ত ত যুক্ত অ হয়ে গেল পরাজিত। পিপিলিকা, দেখো পয় হস্যি আছে তাহলে প যুক্ত হস্যই, নেক্সট প যুক্ত দীর্ঘই, এখানে পয় দীর্ঘই আছে তো প যুক্ত দীর্ঘই হলো। যুক্ত লি, ল যুক্ত হস্যই যুক্ত কা, ক যুক্ত আ। খুব ইজি, এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করলেই তোমরা পারবে, বারবার লিখতে হবে এগুলো কপিতে। পরীক্ষা, দেখো রয় দীর্ঘই আছে তাই প অ উচ্চারণ আসছে প্রথমে, তাহলে প যুক্ত অ করব, তারপর র যুক্ত দীর্ঘই কার, পরি হলো খা, পরীক্ষা। ক যুক্ত পেটকাটা মধ্যনস যুক্ত আ হবে, কারণ কয়ে পেটকাটা মধ্যনস হয় ক্ষয় মধ্যনস হয় এটা আমরা জানি, তো ক যুক্ত পেটকাংশ যুক্ত আ হয়ে গেল পরীক্ষা। নেক্সট আছে সাহায্য, দন্তস্য যুক্ত আ সা, হাজ্য, হ যুক্ত আ যুক্ত অন্তস্থ জ যুক্ত অন্তস্থ জ দুটো হবে যুক্ত অ। ঠিক আছে, যেহেতু অন্তস্থ জয় জফলা আছে এখানে তাই প্রথমে একটা অন্তস্থ জ হবে, নেক্সট আবার জফলাটা একটা অন্তস্থ জ হলো যুক্ত আ, অ সরি অ সাহায্য। ঠিক আছে, তাহলে শব্দ কাকে বলছি? যখন আমরা ধ্বনি সমষ্টিকে উচ্চারণ করছি সেটা যখন অর্থপূর্ণ হচ্ছে তখন তাকে বলা হচ্ছে শব্দ। এবার আমরা আসবো পদ। আগের আলোচনা থেকে আমরা জানলাম যে অর্থযুক্ত ধ্বনি সমষ্টি দিয়ে শব্দ গঠিত হয়। দেখো বইয়ে যেটা লেখা আছে, আমরা মনের ভাব প্রকাশ করি পরপর একাধিক শব্দ বলে। অবশ্য বহু ক্ষেত্রে দেখা যায় পরপর একাধিক শব্দ দিয়েও আমরা সঠিকভাবে কিন্তু মনের ভাব প্রকাশ করতে পারছি না। যেমন যদি বলা হয় পুকুর, জল, রুই, মাছ দেখা যায়, তাহলে কি এটা একটা অর্থপূর্ণ শব্দ হচ্ছে? হচ্ছে না, কারণ কি এখানে কোনো মনের ভাব ঠিক মতন প্রকাশিত হলো না। কিন্তু যদি তুমি বলো পুকুরের জলে রুই মাছকে দেখা যায়, তাহলে কিন্তু এটা একটা অর্থযুক্ত শব্দ হবে। একটু নজর করলেই দেখা যাবে যে পুকুর শব্দের সঙ্গে এখানে কি কি যুক্ত হচ্ছে। দেখো আমি যদি শুধু বলি পুকুর, জল, রুই, মাছ দেখা যায়, সেটাও কিন্তু ঠিক হচ্ছে না। তো পুকুরের সাথে আমি রয় একার এ র পুকুরের মানে এ র যুক্ত করলাম, আবার জলের সঙ্গে একটা একার যোগ করলাম একার, তো একারটা হচ্ছে এ। মাছ শব্দের সঙ্গে কে, এই যে মাছ কে, কয় একার, একার দিলাম। এবং দেখো দেখা যাবে যে পুকুর শব্দের সঙ্গে এ, জল শব্দের সঙ্গে এ, মাছ শব্দের সঙ্গে কে আমরা যুক্ত করলাম, এবং যা ধাতুর সঙ্গে অন্তস্থ, যা ধাতুর সঙ্গে অন্তস্থটা যুক্ত হয়েছে। ঠিক আছে, তাহলে এখানে রুয়ে দেখা সঙ্গে শূন্য যোগ হয়েছে, দেখো রুয়েও ওখানেও একটা শূন্য যোগ হয়েছে। তাহলে শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত এই চিহ্নগুলোকে বিভক্তি বলে। ঠিক আছে, তাহলে বিভক্তি কাকে বলছে? যখন আমরা শব্দের সঙ্গে এই একার বা এই যে মাছকে কয় একার, এর পুকুরের সাথে শুধু পুকুর বললে তো মিনিংটা ঠিক হচ্ছে না, তাই পুকুরের সঙ্গে একটা এর যোগ করলাম, তো এই যে চিহ্নগুলো আমরা যোগ করছি তো এগুলোকে বিভক্তি বলা হয়েছে। তাই শব্দের সঙ্গে যে চিহ্নটা ব্যবহার হচ্ছে সেটাকে বিভক্তি বলছে। তাহলে বিভক্তিযুক্ত শব্দকেই কিন্তু পদ বলছে। অর্থাৎ পদ কাকে বলছে? যখন এই বিভক্তিগুলো যুক্ত করে আমরা শব্দটা একটা অর্থপূর্ণ শব্দ হচ্ছে তখন সেটাকে আমরা পদ বলছি। তাহলে বিভক্তিযুক্ত শব্দকে কি বলা হয়? বিভক্তিযুক্ত শব্দকে বলা হচ্ছে পদ। আর বিভক্তি কাকে বলা হচ্ছে? যেগুলো শব্দের সাথে যে চিহ্নগুলো ব্যবহৃত হয়ে শব্দটা অর্থপূর্ণ হচ্ছে তখন তাকে বলা হচ্ছে বিভক্তি।
এগুলো আন্ডারলাইন করবে তোমরা। বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে, আর বিভক্তি কাকে বলে? শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত চিহ্ন বা সংকেতগুলোকে বিভক্তি বলে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট দেখো, এরপর আছে বাক্য। তাহলে আমরা প্রথমে শব্দ শিখলাম, তারপরে পদ শিখলাম, বিভক্তি শিখলাম, নেক্সট আছে বাক্য। বাক্য কি হচ্ছে? বাক্য হচ্ছে যেমন কতগুলো ধ্বনি নিয়ে একটা শব্দ তৈরি হচ্ছে, সেরকম কতগুলো শব্দ নিয়ে, অর্থপূর্ণ শব্দ নিয়ে একটা বাক্য তৈরি হচ্ছে। ঠিক আছে, অর্থপূর্ণ শব্দ নিয়ে একটা বাক্য তৈরি হচ্ছে। তাহলে দেখো এখানে কি বলেছে, তোমরা জেনেছো পাশাপাশি কতগুলো অর্থযুক্ত শব্দ বসিয়ে আমরা মনের ভাব প্রকাশ করি। আমরা শুধু শব্দ দিয়ে মনের ভাব প্রকাশ করি না, আমরা বাক্যের সাহায্যে মনের ভাব প্রকাশ করি। বাক্য গঠিত হয় কয়েকটি পদের দ্বারা, পদ বা শব্দ আমরা বলতে পারি, কারণ কি পদ কাকে বলছে? ওই বিভক্তিযুক্ত শব্দগুলোকেই পদ বলছে। তো কয়েকটি পদ বা শব্দ সুসজ্জিতভাবে পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলে সেই শব্দ সমষ্টিকে বাক্য বলে। ঠিক আছে, তাহলে বাক্য কাকে বলছে? কয়েকটি পদ বা শব্দ যখন সুসজ্জিতভাবে পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করছে, তখন তাকে সেই পদ সমষ্টিকে বা শব্দ সমষ্টিকে বলা হচ্ছে বাক্য। ঠিক আছে, এই প্রসঙ্গে মনে রাখতে হবে যে বাক্য যেন অবাস্তব বা অর্থহীন বা এলোমেলোভাবে সাজালে কিন্তু বাক্য হবে না, বা অসমাপ্ত থাকলেও বাক্য হবে না। তাহলে কি কি? অবাস্তব, অর্থহীন, এলোমেলোভাবে সাজানো এবং অসমাপ্ত থাকলে সেটা কিন্তু বাক্য নয়। ঠিক আছে, এক মিনিট দেখো। যেমন দেখো এখানে দিয়েছে এক নম্বর, মাছ আকাশে চলে। তো আমরা জানি মাছ কখনোই আকাশে চলতে পারে না, মাছ জলে চলে। এখানে শব্দকে পদে পরিণত করে বাক্যে প্রয়োগ করা হয়েছে, এটা একটা বাক্য হয়েছে, কিন্তু এখানে কিন্তু বাক্যটা হলো না। কি কারণে? কারণ কি মাছের পক্ষে আকাশে চলা অবাস্তব, এটা আমরা জানি একটা অবাস্তব কথা। যদি বলা হয় মাছ জলে চলে, তবে কিন্তু এটা একটা বাক্য হবে, কারণ কি এটা বাস্তবসম্মত। বাট এটা কিন্তু বাস্তবসম্মত নয় যে মাছ আকাশে চলে, তাই এটা কিন্তু আমরা বাক্য বলতে পারি না। নেক্সট দেখো নাম্বার টু, বড় রয়েছে গরুগুলি বাঁ দিকে কালো মাঠের। এটা কিন্তু সাজানো নেই বাক্যটা। এখানে বিভিন্ন পদ পাশাপাশি বসলেও বাক্য হয়নি, কারণ কি পদগুলো মনের ভাব প্রকাশ করতে পারছে না, পদগুলি এলোমেলোভাবে সাজানো হয়েছে। সাজিয়ে বললে এটা কি হবে? সাজিয়ে বললে এটা হবে বড় মাঠের বাঁদিকে কালো গরুগুলি রয়েছে। তাহলে এক্ষেত্রে সাজানো নয়, তাই এটা বাক্য নয়। যখন আমরা সাজিয়ে লিখবো তখন কিন্তু এটা বাক্য হবে। নাম্বার থ্রি, যদি বৃষ্টি থামে। এক্ষেত্রে দেখো বাক্যটা ঠিক আছে, যদি বৃষ্টি থামে, এটা একটা কতগুলো শব্দ নিয়ে একটা বাক্য করা হয়েছে, কিন্তু দেখো বাক্যটা কিন্তু কমপ্লিট নেই, ইনকমপ্লিট। ঠিক আছে, কারণ কি এটা অসমাপ্ত বাক্য। তাহলে আমরা বলবো যদি বৃষ্টি থামে তারপর আর কিছু নেই, তার মানে এটা অসমাপ্ত বাক্য। শুধু এটুকু বলা হলে কিন্তু মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পেলো না, অর্থাৎ বাক্য এখানে অসমাপ্ত বলতে হবে। যদি বৃষ্টি থামে, এখানে আমরা কি বলবো? যদি বৃষ্টি থামে তবে আমি যাব, তাহলে কিন্তু এটা বাক্যটা সম্পূর্ণ হবে। তাই এক্ষেত্রে আমরা যদি এটুকু বলি যদি বৃষ্টি থামে, তাহলে কিন্তু এখানে আমরা বাক্য বলতে পারি না, এটাকে বাক্য নয়। তখনই এটা বাক্য হবে যখনই আমি ওই কথাটা বলবো, যদি বৃষ্টি থামে তবে আমি যাব, তাহলে এটা একটা বাক্য। এরপর দেখো তোমাদের আছে বাক্যের শ্রেণী বিভাগ, সেন্টেন্স যেটা ইংলিশে তোমরা পড়েছো সেটা বেঙ্গলিতে বাক্য, বাক্যের শ্রেণী বিভাগ। বাক্যকে দেখো অর্থগতভাবে পাঁচ ভাগে ভাগ করা যায়, যেমন বিবৃতিমূলক, প্রশ্নবোধক, আবেগসূচক, ইচ্ছাসূচক, অনুজ্ঞা সূচক। ঠিক আছে, তাহলে বাক্যকে কতগুলো ভাগে ভাগ করা যাচ্ছে? নাম্বার ওয়ান, আন্ডারলাইন করো এগুলো। নাম্বার ওয়ান বিবৃতিমূলক, প্রশ্নবোধক, নাম্বার থ্রি আবেগসূচক, ইচ্ছাসূচক, অনুজ্ঞাসূচক। এগুলো কিন্তু ভালো করে মুখস্থ করতে হবে তোমাদের। তাহলে আমরা বিবৃতিমূলক বাক্য কাকে বলবো? যে বাক্যে কোনো কিছু বর্ণনা করা হয় সেই বাক্যকে বিবৃতিমূলক বাক্য বলে। যেমন এখন খুব বৃষ্টি হচ্ছে,
তো বিবৃতিমূলক বাক্যকে আবার দুভাগে ভাগ করা যায়, যেটা ইতিবাচক বা হ্যাঁ বাচক এবং নেতিবাচক বা না বাচক। তাহলে কি বলবো, বিবৃতিমূলক বাক্য কোথায়, কোনটা, যে বাক্যে কোনো কিছুকে আমরা বর্ণনা করছি সেটাকে বলছে বিবৃতিমূলক বাক্য। যেমন এখন প্রচণ্ড গরম পড়েছে, বা গ্রীষ্মকালে প্রচণ্ড গরম পড়ে, বা শীতকালে প্রচণ্ড ঠান্ডা এখন। তো এই জিনিসটা আমরা বর্ণনা করছি, তাই এটা বিবৃতিমূলক বাক্য। সেক্ষেত্রে আবার ইতিবাচক নেতিবাচক আছে, মানে হ্যাঁ বাচক না বাচক আছে বাক্যের মধ্যে। তো এক্ষেত্রে দেখো, ইতিবাচক বাক্য কাকে বলছে, নেতিবাচক বাক্য কাকে বলছে। যেসব বাক্যে হ্যাঁ অর্থ প্রকাশ পায় তাকে বলছে হ্যাঁ বাচক বা ইতিবাচক। যেমন গ্রীষ্মকালে প্রচণ্ড গরম পড়ে, এটা একটা হ্যাঁ বাচক। আর নেতিবাচক বা না বাচক, যেসব বাক্যে না অর্থ প্রকাশ পায় সেই বাক্যকে নেতিবাচক বাক্য বলে। যেমন আমি এখন সেখানে যাব না, বা এখন গরম পড়েনি, এই যে না কথাটা আমি বলছি এটাও হবে এখন গরম পড়েনি, ঠিক আছে, সেটাও হবে নেতিবাচক বাক্য। আমি এখন সেখানে যাব না, এটাও না অর্থে বোঝাচ্ছে তাই এটা নেতিবাচক বাক্য। তাহলে ফার্স্টে কি আছে, বিবৃতিমূলক বাক্য কাকে বলে, যে বাক্যে কোনো কিছু বর্ণনা বোঝাচ্ছি তাকে বিবৃতিমূলক বাক্য বলে। যেমন এখন খুব বৃষ্টি হচ্ছে, এটার উদাহরণ তুমি একটা দিতে পারো, এখন খুব তোমরা দেবে বৃষ্টি হচ্ছে, তাহলে এটা আমি বর্ণনা দিচ্ছি তাই এটা বিবৃতিমূলক বাক্য। এবং এই বিবৃতিমূলক বাক্য আবার হ্যাঁ বাচক হয় না বাচক হয়, ইতিবাচক নেতিবাচক। তো যে ক্ষেত্রে হ্যাঁ অর্থ প্রকাশ পায় সেটা হচ্ছে হ্যাঁ বাচক, যেমন গ্রীষ্মকালে প্রচণ্ড গরম পড়ে। আর যেসব বাক্যে না অর্থ প্রকাশ পাচ্ছে সেটা হচ্ছে নেতিবাচক, যেমন আমি এখন সেখানে যাব না, ঠিক আছে। এরপর নেক্সট দেখো, এরপর আছে তোমাদের নাম্বার টু এ, দেখো ইতিবাচক বাক্য হয়ে গেল, এটা নেতিবাচক বাক্য হলো প্রশ্নবোধক বাক্য, নাম্বার টু প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্য যেসব বাক্যের মধ্যে দিয়ে আমরা কোনো কিছু প্রশ্ন কোয়েশ্চেন করি, যেটাকে বলি প্রশ্ন করি, যেমন কোনো কিছু জিজ্ঞাসা করা বা প্রশ্ন করা, তো সেই সব বাক্যকে আমরা কি বলবো, প্রশ্নবোধক বাক্য। যেমন তুমি কোথায় গিয়েছিলে, বা তুমি কখন যাবে, অনেক কিছু করা যায় কোশ্চেন, তো সেটাকে বলছি আমরা প্রশ্নবোধক বাক্য। এটা খুবই ইজি। প্রশ্নবোধক বাক্য কাকে বলে, যেসব বাক্যের মধ্যে দিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করা হয় সেই সব বাক্যকে প্রশ্নবোধক বাক্য বলা হয়। যেমন তুমি কোথায় গিয়েছিলে, ঠিক আছে। আচ্ছা নেক্সট আছে দেখো, আবেগ সূচক বাক্য। আবেগ সূচক বাক্য যেখানে আমাদের আবেগ প্রকাশ পাচ্ছে, তো যেসব বাক্যের মধ্য দিয়ে মনের আবেগ অর্থাৎ আনন্দ দুঃখ ঘৃণা ভয় এসব আমরা প্রকাশ করতে পারি সেই সব বাক্যকে আবেগ সূচক বাক্য বলে। যেমন হুররে, আজকে আমরা খেলায় জিতেছি, এই যে আমরা হুররে কথাটা বলি যে আমরা খেলায় জিতেছি, বা হুররে আজ আমার খুব আনন্দ হচ্ছে এরকম কিছু পাচ্ছি, এই যদি দিয়েছে এটা মিথ্যা কথা বললে, ছি মিথ্যা কথা বললে, ছি এটা তুমি কি করলে, বা এরকম জাতীয় যেগুলো বলা হয়, সেক্ষেত্রে বলছে আবেগ সূচক বাক্য। যেসব বাক্যের মধ্য দিয়ে আমরা মনের আবেগ প্রকাশ করি, অর্থাৎ আনন্দ প্রকাশ করি, দুঃখ প্রকাশ করি, ঘৃণা ভয় এগুলো প্রকাশ করি, তো সেগুলোকে বলছে আবেগ সূচক বাক্য। গরমে যেমন বলি আমরা উফ কি গরম, তো এই যে উফ কথাটা ইউজ করলাম, খুব গরম লাগছে, তো এক্ষেত্রে আমরা কি মনের ভাব একটা প্রকাশ করছি, ঠিক আছে। সেরকম ঘৃণা ভয় সব ক্ষেত্রেই কিন্তু এই যে চিন মানে আনন্দ দুঃখ ঘৃণা ভয় এগুলো প্রকাশ পায়, সেটাকেই বলছে আবেগ সূচক বাক্য। নেক্সট চলে এসো নাম্বার ফোর, ইচ্ছা সূচক বাক্য, যেখানে আমাদের মনের ইচ্ছা পূরণ করি আমরা, মানে ইচ্ছাটাকে প্রকাশ করি। তো কি বলছে, যেসব বাক্যের মধ্য দিয়ে কোনো কিছু ইচ্ছা বা কামনা প্রকাশ করা হয় সেই সব বাক্যকে ইচ্ছা সূচক বাক্য বলে। যেমন ভগবান তোমার মঙ্গল করুন, তুমি দীর্ঘজীবী হও, এই যে আমার মনের ইচ্ছাটা আমি পূরণ করি, আমি ভগবানকে বলছি যে ওনার মঙ্গল হোক বা সবারই মঙ্গল হোক, এটা আমার মনের একটা ইচ্ছা যেটা আমি ভগবানকে কামনা করছি বা প্রকাশ করছি আমার ইচ্ছাটা। সেরকম কাউকে যেমন আমরা আশীর্বাদ করি যে তুমি দীর্ঘজীবী হও বা তুমি সুখী হও, তো সেক্ষেত্রেও কিন্তু আমি আমার মনের ইচ্ছাটা পূরণ করছি, সেক্ষেত্রে এটাকে বলা হচ্ছে ইচ্ছাসূচক বাক্য। তাহলে যেসব বাক্যের মধ্য দিয়ে কোনো কিছু ইচ্ছা বা কামনা আমরা প্রকাশ করি সেই সব বাক্যকে ইচ্ছাসূচক বাক্য বলা হয়। একটা উদাহরণ দেবে, ঠিক আছে। নেক্সট দেখো, অনুজ্ঞাসূচক বাক্য, যেসব বাক্য দ্বারা আমরা আদেশ অনুরোধ ইত্যাদি বোঝানো হয় সেই সব বাক্যকে অনুজ্ঞাসূচক বাক্য বলে।
এই অনুজ্ঞাসূচক বাক্যতে কি যেটা আমরা অর্ডার করছি বা রিকোয়েস্ট করছি সেগুলো বোঝায়, যেমন যেসব বাক্য দ্বারা আমরা আদেশ বা অনুরোধ করছি অর্থাৎ অর্ডার বা রিকোয়েস্ট করছি এইসব বোঝানো হচ্ছে, সেই সব বাক্যকে কিন্তু অনুজ্ঞাসূচক বলা হচ্ছে। যেমন এখনই পড়তে বসো, এটা আমি একটা অর্ডার করছি, হয়তো কেউ বলছে যে হ্যাঁ এখনই পড়তে বসো, সেটা কিন্তু আদেশের মধ্যে পড়ছে। আবার দয়া করে এক গ্লাস জল দাও, এটা কিন্তু রিকোয়েস্ট বোঝাচ্ছে, এখানে অনুরোধ করছি আমরা। তো এক্ষেত্রে এই জাতীয় বাক্যকে বলা হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। ঠিক আছে, তাহলে অনুজ্ঞাসূচক বাক্য কাকে বলছে? যেসব বাক্য দ্বারা আদেশ অনুরোধ ইত্যাদি বোঝানো হয় সেই সব বাক্যকে অনুজ্ঞাসূচক বাক্য বলে। যেমন এখনই পড়তে বসো, এটা হচ্ছে আদেশ, আর দয়া করে আমাকে একটু জল দেবে, এটা হচ্ছে অনুরোধ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। নেক্সট দেখো, অনুশীলনে চলে এসো তোমরা, শব্দপদ বাক্যের সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হলে তাকে তাহলে কি বলছে? শব্দের সঙ্গে বিভক্তিযুক্ত শব্দকে, শব্দের সঙ্গে যখন বিভক্তিযুক্ত করছি তখন সেটা হচ্ছে পদ, এটা ঠিক আছে পদ। নেক্সট, শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত চিহ্নকে কি বলে? বিভক্তি। শব্দ বা ধাতুর সঙ্গে চিহ্ন যুক্ত চিহ্নকে বলছে বিভক্তি। আচ্ছা, বর্ণ সমষ্টি যেটি শব্দ তার পাশে টিক দাও, আর যেটি মানে ভুল সেটার পাশে ক্রস দাও। যে শব্দটা ঠিক, যেটা শব্দ সেটার পাশে রাইট দেবে। যেমন আকাশ, এটা ঠিক আছে। জ বি ও, এটা ভুল। তা বা সা, ভুল। নদী, রাইট। ল ফ, ভুল। তা পা, ভুল। গাছ, রাইট। ঠিক আছে, সঠিক বাক্যের পাশে, সঠিক বাক্যের পাশে রাইট চিহ্ন দাও, ভুল বাক্যের পাশে ক্রস। তখন খুব বৃষ্টি হচ্ছিল, রাইট, বাক্যটা ঠিক আছে। উড়ছে নীল বিকেলে আকাশে বক, এটা কি হবে? আকাশে, নীল আকাশে বক উড়ছিল, বিকেলে বেলায় নীল আকাশে বক উড়ছিল। বাট এখানে দেওয়া আছে উড়ছে নীল বিকেলে আকাশে বক, এটা ভুল। নেক্সট দেখো, তুমি এলে তবে আমি, ইনকমপ্লিট বাক্যটা, ঠিক আছে, এখানে বাক্যটা মানে অসমাপ্ত, তাই এটা হয়ে যাচ্ছে ভুল। নেক্সট আছে জলে অনেক চিল উড়ছে, এটাও ভুল, জলে কিন্তু চিল উড়ে না, এটা অবাস্তব, তাই এটা ক্রস। আমরা রোজ স্কুলে যাই, এটা রাইট, এটা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো, এরপর কি আছে? এরপর আছে তোমার শ্রেণীতে এখন পড়ি চতুর্থ আমি, এটাও উল্টো পাল্টা দেওয়া আছে, মানে ঠিক মতন সাজানো নেই, তাই কিন্তু এটা বাক্য নয়, ক্রস, ঠিক আছে, এটাও কিন্তু বাক্য নয়। তাহলে এখানেও তুমি ক্রস দেবে। নেক্সট চলে এসো, এসো নিচের বর্ণ সমষ্টি সাজিয়ে শব্দ তৈরি করো। কি আছে? নিচের বর্ণ সমষ্টি সাজিয়ে শব্দ তৈরি করো। তাপি কি হবে? পিতা। মরা মানে আমরা। এরপর হচ্ছে ক বা অবাক, রি ন হ হরিণ, ঠিক আছে। নেক্সট আছে শব্দগুলির বর্ণ বিশ্লেষণ করো। বি কা স, ব যুক্ত হস্যই, যুক্ত ক যুক্ত আ, যুক্ত তালবুষ্য যুক্ত অ, দুপুর দু, দ যুক্ত হস্য, যুক্ত প যুক্ত হস্য, যুক্ত র যুক্ত অ। নেক্সট ন যুক্ত অ, যুক্ত দ যুক্ত দীর্ঘই দেবে, দীর্ঘই কায়ের আছে এই জন্য। আশুতোষ আ, যুক্ত তালবুষ্য যুক্ত হস্য, আশুতে হস্য আছে, হস্য, যুক্ত ত যুক্ত ও, ওকার আছে তাই ও, যুক্ত পেট কাটা মধ্যাংশ যুক্ত অ। তাহলে আ যুক্ত তালবুষ্য যুক্ত হস্য, যুক্ত ত যুক্ত ও, যুক্ত পেট কাটা মধ্যাংশ যুক্ত অ। নেক্সট দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। শব্দ কাকে বলে? শব্দ কিভাবে গঠিত হয়? তাহলে একটি অর্থযুক্ত, সরি, এক বা একাধিক ধ্বনি বা বর্ণ সমষ্টি যখন আমরা উচ্চারণ করছি এবং কোনো অর্থ প্রকাশ পাচ্ছে তখন তাকে আমরা বলছি শব্দ, ঠিক আছে। তাহলে শব্দ কিভাবে গঠিত হয়? শব্দ কিভাবে গঠিত হয় তো ওটাই লিখবে, যে এক বা একাধিক ধ্বনি বা বর্ণ নিয়ে শব্দ গঠিত হয়। শব্দকে কিভাবে পদে পরিণত করা হয়? শব্দকে বিভক্তিযুক্ত করে আমরা পদে পরিণত করছি। আচ্ছা, বাক্য কাকে বলে? যখন এক বা একাধিক শব্দ, অর্থপূর্ণ শব্দকে, সমষ্টিকে নিয়ে আমরা, মানে অনেকগুলো শব্দ সমষ্টি যখন, বা কয়েকটি পদ বা শব্দ সমষ্টি যখন সাজিয়ে পাশাপাশি বসিয়ে একটা মনের ভাব প্রকাশ পাচ্ছে তখন তাকে বলা হচ্ছে বাক্য।
আচ্ছা, বাক্য গঠনের সময় কি কি মনে রাখতে হবে? মনে রাখতে হবে যেন বাক্যগুলো অবাস্তব না হয়, অর্থহীন না হয় এবং এলোমেলোভাবে সাজানো বা অসমাপ্ত না থাকে। এটা আমাদের মনে রাখতে হবে। উদাহরণ দাও, প্রশ্নবোধক বাক্য, তুমি কোথায় যাচ্ছ বা তুমি কি করছো। নেতিবাচক বাক্য, আজ বৃষ্টি হয়নি, এটাও হবে। অনুজ্ঞাবাচক, অনুজ্ঞাসূচক বাক্যতে কি বললাম? অনুজ্ঞাসূচক বাক্য একটা উদাহরণ দিতে হবে। অনুজ্ঞাসূচক বাক্য হবে যে এখনই পড়তে বসো বা দয়া করে আমাকে একটু জল দাও, যেটা অর্ডার বা রিকোয়েস্ট বোঝাচ্ছে, অনুরোধ বোঝাচ্ছে। আচ্ছা, আবেগসূচক, যেটা আমরা আবেগ প্রকাশ করছি, ভগবান তোমার মঙ্গল করুন বা ভগবান তুমি দীর্ঘজীবী হও, এগুলো। তো এই উদাহরণগুলো দিতে হবে। আবার প্রশ্নবোধক কাকে বলে, নেতিবাচক কাকে বলে, অনুজ্ঞাসূচক বাক্য কাকে বলে, আবেগসূচক বাক্য কাকে বলে, এগুলো তোমাদের করতে হবে। এবং কপিতে, সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের এগুলো কপিতে লিখে রাখতে হবে, তাহলে কিন্তু তোমাদের মুখস্থ হবে। তাহলে আজকে আমরা কি পড়লাম? শব্দ কাকে বলে, পদ কাকে বলে, বিভক্তি কাকে বলে, ঠিক আছে, বাক্য কাকে বলে, বাক্য কয় প্রকার, কি কি বাক্যের শ্রেণীবিভাগ, ঠিক আছে, এবং সব প্রত্যেকটি বাক্যের আমরা উদাহরণ, সেগুলো আমরা আজকে শিখলাম। এজো কি কি বাক্য আছে, যেমন বিবৃতিমূলক, প্রশ্নবোধক, আবেগসূচক, ইচ্ছাসূচক, অনুজ্ঞাসূচক, এবং প্রত্যেকটার উদাহরণও আমরা এখানে শিখলাম, ঠিক আছে। আজ তাহলে এ পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা আমাদের আবার দেখা হবে। ওকে, বাই।